আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখানে দুইটা ভাই আমাকে জোরালোভাবে রিকোয়েস্ট করেছেন যে আসলে কোন ধরনের সাউন্ড সিস্টেম দিয়ে কিন্তু ভালো প্রোগ্রাম করা যায় এবং ব্যান্ড শো অথবা কনসার্ট যে প্রোগ্রামগুলো, এই প্রোগ্রামগুলো করতে কোন সাউন্ড নিলে সবথেকে ভালো সুবিধা পাবো আমরা, সেই বিষয় নিয়ে একটু বলবেন। তো এখানে আসলে আমি কোনো সাউন্ডের কথা কিন্তু আপনাদেরকে আমি বলতে পারি না যে এইটা ভালো বা ওইটা ভালো, আমি এইটা বলতে পারি না। আমি বলতে পারি এইটা কোন সাউন্ড সিস্টেমের কোন সাউন্ড বক্সের কোয়ালিটিটা আসলে কেমন আসবে, আমি এটা বলতে পারি। তবে আমি এর আগে বলে নিই যে আপনারা যদি কনসার্ট বা ব্যান্ড শোর প্রোগ্রাম যদি করতে চান, সেক্ষেত্রে কিন্তু ফুল ডেন্স 18 ইঞ্চি স্পিকার ব্যবহার করতে পারবেন না। 18 ইঞ্চি স্পিকার যদি ব্যবহার করেন তাহলে একদমই আসলে সাউন্ড কোয়ালিটি যে সুন্দর, এই সুন্দরটা আসলে আনতে পারবেন না। কারণ এই ফুল ডেন্সের সঙ্গে কিন্তু 18 ইঞ্চি স্পিকারের সাব থাকে, অর্থাৎ সাবের সাথে যে অ্যাডজাস্টমেন্ট, এই অ্যাডজাস্টমেন্টটা আসলে 18 ইঞ্চি ফুল ডেন্সে কিন্তু আসলে হয় না। তারপর এখানে আরেকটা আছে যে উল্টো শব্দ যে স্পিকার, অর্থাৎ একটা স্পিকার সামনে এবং আরেকটা স্পিকার ভেতরের দিকে থাকে, যে উল্টো শব্দের স্পিকার, এই স্পিকার দিয়েও কিন্তু আপনারা ব্যান্ড শোর প্রোগ্রাম করতে পারবেন না। এটা আসলে আপনারা ডিজে প্রোগ্রামে কিন্তু আপনারা এই সাউন্ড সিস্টেমগুলো দিতে পারেন, কারণ যেখানে সিটি বাজানো অর্থাৎ যেখানে শুধু গান বাজানো হয়, সেখানে কিন্তু আপনারা এই সাউন্ড সিস্টেমগুলো ব্যবহার করতে পারেন। আর এখানে আরেকটা কথা আমি না বললে পারছি না যে আমাদের যে প্রোগ্রামগুলো, এই প্রোগ্রামগুলো সুন্দর করে করার জন্য, অর্থাৎ বিভিন্ন যে প্রোগ্রামগুলো আসলে হয়ে থাকে, ব্যান্ড শো, কনসার্ট, বিভিন্ন জায়গায় যেটা হয়ে থাকে, তো কনসার্টে অবশ্যই কিন্তু সাউন্ড আপনারা ফুল ড্যান্স যেটুকু দেন না কেন, ওই এখানে কিন্তু অবশ্যই ছাপ লাগে। সাব ওভার ছাড়া কিন্তু আসলে হয় না। তো সেইখানে আপনারা ব্যবহার করতে পারেন সিআরের বক্স। সেটা আমি আসলে সিআরের বক্স দিয়ে প্রোগ্রাম করিনি, আমি সিআরের বক্সের কথাটা বলতে পারবো না। আপনারা অনেকে সবাই কিন্তু জানেন যে আমি যে বিষয়টা, আমি যতটুকু জানি আমি কিন্তু সেইটুকু বলার চেষ্টা করি, আমি এক্সট্রা আসলে বাড়াই কোনো কিছু বলি না, এটা আপনারা সবাই জানেন। তো এখানে আমি প্রোগ্রাম করেছি কিউডাব্লিউ4 দিয়ে প্রোগ্রাম করেছি এবং জেবিএল দিয়ে প্রোগ্রাম করেছি। তো আমি এই দুইটার কথা আপনাদেরকে বলতে পারি। কিউডাব্লিউ4 এর সাউন্ড সিস্টেম, মানে কিউডাব্লিউ4 যে বক্স, এই বক্সের কোয়ালিটিটা কেমন হবে এবং জেবিএল যে বক্স, এই বক্সের কোয়ালিটিটা কেমন হবে। তাহলে আমরা 1 নম্বর চলে আসবো হচ্ছে যে কিউডাব্লিউ4, সেটাই আমরা চলে আসবো। তো আপনারা যারা কিউডাব্লিউ4 বক্স ব্যবহার করেন, এই বক্সগুলো আপনারা লক্ষ্য করবেন যে যখন আপনারা ফুল ডেন্স, কিউডাব্লিউ4 এর ফুল ডেন্স আপনারা যখন চালাবেন, তখন কিন্তু যে বেজের যে গানটা আসলে চালাবেন, ডিজের যে গানটা আসলে চালাবেন, এই গান চালাইলে কিন্তু সামনে, অর্থাৎ কিউডাব্লিউ4 বক্সের সামনে যদি আপনারা দাঁড়ান, সেক্ষেত্রে কিন্তু বেসটা কিন্তু আপনারা পান না। অথচ কিউডাব্লিউ4 এর ডাইন সাইড, বাম সাইড এবং পিছন সাইডে যদি আপনারা যান, সেক্ষেত্রে কিউডাব্লিউ4 এর বেসটা বেশি পাওয়া যায়। তো সেখানে এটা দিয়ে আসলে প্রোগ্রাম করা যায়, কারণ কিউডাব্লিউ4 এর ফুল ডেন্সের সঙ্গে কিন্তু আপনাদের সাব ওভার থাকে, এটা দিয়ে প্রোগ্রাম করা যায়। কিউডাব্লিউ এর সাউন্ড কোয়ালিটিটা কিন্তু যদি আপনারা সামনে থেকে নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে কিউডাব্লিউ4 বক্স বাজায় সোজাসুজি দূরে চলে যাবেন, 200 মিটার দূরে যেয়ে কিন্তু আপনারা কিউডাব্লিউ4 এর বেসটা বেশি পাবেন, কারণ এই বক্সের আসলে বডির সিস্টেমের উপর ডিপেন্ড করে কিন্তু আসলে সাউন্ড কোয়ালিটি বিভিন্ন রকম হয়। আর এই কিউডাব্লিউ4 এর যে ইয়ার ব্লোয়ার, অর্থাৎ ছিদ্র, বাতাসের যে ছিদ্রটা আসলে থাকে বাতাস বেরোনোর, এই ইয়ার ব্লোয়ারটা আসলে অনেক বড়, যে কারণে কিন্তু কিউডাব্লিউ4 এর সাউন্ড কোয়ালিটিটা এরকম হয়। কিন্তু এটা আসলে কোম্পানি এরকম করে দিয়েছে, এখানে আসলে কিছু করার নেই। এটা গেল কিউডাব্লিউ4 এর সাউন্ড কোয়ালিটি। আর এখন আমরা চলে আসবো জেবিএল এ। জেবিএল যে বক্স, এই জেবিএল বক্সের বডিটাও কিন্তু হচ্ছে কিউডাব্লিউ4 থেকে অনেকটা আলাদা, এবং জেবিএল এর যে সাউন্ড সিস্টেম, জেবিএল বক্সের সাউন্ডটা লাউড করে কিন্তু অনেক বেশি। অর্থাৎ আপনারা যখন প্রোগ্রাম করবেন, একটা কনসার্ট বা ব্যান্ড শো এই ধরনের প্রোগ্রাম করবেন, তখন কিন্তু আপনাদের যে সাউন্ডের লাউড, এই লাউডটা কিন্তু আসলে জেবিএল এ একটু বেশি হয়, কারণ জেবিএল এর বডিটা পিছন সাইডটা অনেক চিকন থাকে। 2 নম্বর কথা হচ্ছে যে জেবিএল এর ইয়ার ব্লোয়ারটা আসলে যেটুকু থাকে প্রয়োজন, সেইটুকু আসলে দেওয়া আছে, যে কারণে জেবিএল এর সামনে দাঁড়াইলেও কিন্তু আপনারা বেস পাবেন, এবং আপনারা যদি সোজাসুজি দূরে চলে যান তাও বেস পাবেন। কিন্তু জেবিএল যে সাউন্ড বক্স, এই সাউন্ড বক্সের ডান সাইড, বাম সাইড এবং পিছন সাইডে গেলে কিন্তু আপনারা কিউডাব্লিউ4 এর যে বেসটা, এই এত পরিমাণ বেস পাবেন না। অর্থাৎ জেবিএল
সাউন্ড বক্সের যা আওয়াজ সাউন্ড যেটুকু আসবে এটা সোজাসুজি সামনের দিকে আসলে বেশি যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি প্রোগ্রাম করেন সাব ওপারের সাথে কিন্তু আসলে সাউন্ডটা আসলে খুবই সুন্দর অ্যাডজাস্ট হয়, যে কারণে আসলে বাইরের দেশগুলোতে অর্থাৎ বিশেষ করে ইন্ডিয়াতে কিন্তু জেবিএল বেশি ব্যবহার করা হয়। এটা গেল আপনারা কিন্তু আপনাদের আমি সরাসরি যে ধারণাটা আমি কিন্তু সেটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা কোনটা নেবেন কোনটা নেবেন না সেটা কিন্তু আপনারা ডিপেন্ড আপনাদের চয়েসের উপর ডিপেন্ড করবে। আমি কিন্তু আসলে ওইটা বলে দিতে পারবো না, আমি জাস্ট আপনাদের সাউন্ড সিস্টেমের ধারণাটা দিয়ে দিতে পারবো। আর এখানে আর একটু আমরা চলে আসি যে 18 ইঞ্চি স্পিকারতে আসলে যে প্রোগ্রামটা এই প্রোগ্রামটা আসলে কেন হয় না এটা আসলে আপনাদেরকে একটু মানে বুঝে দিই। কারণ 18 ইঞ্চি স্পিকার থাকে হচ্ছে সাব অফারের ভিতর, আমরা সবাই জানি যে 18 ইঞ্চি স্পিকার থাকে সাব অফারের ভিতর। আর সবসময় জন্য ফুল রেঞ্জের থেকে সাব অফারের স্পিকারটা বড় থাকতে হবে, কারণ 18 ইঞ্চি স্পিকারটা আসলে বেজের জন্য ব্যবহার করা হয়। সেখানে যে যদি আপনারা ফুল রেঞ্জ যদি 18 ইঞ্চি দেন সেক্ষেত্রে কিন্তু 18 ইঞ্চি স্পিকারের সঙ্গে টিউটার কিন্তু আপনার ওই পরিমাণ কিন্তু আসলে সাইতে পারবে না। অর্থাৎ আপনারা যখন সাউন্ডটাকে স্মুথ করার চেষ্টা করবেন তখন কিন্তু আসলে সাউন্ডটা আসবে কিছুটা কলসের ভিতরে থেকে আওয়াজটা যেরকম আসে কিছুটা এরকমটা আওয়াজ কিন্তু আসবে। অর্থাৎ জেনুইন যে ভয়েসটা এই ভয়েসটা কিন্তু আসলে বের করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, কারণ সাবেও দেওয়া আছে 18 ইঞ্চি স্পিকার, বেজের জন্য 18 ইঞ্চি স্পিকার দেওয়া আছে এবং ফুল রেঞ্জেও যদি 18 ইঞ্চি স্পিকার দেওয়া থাকে তাহলে সেটাই কিন্তু আসলে স্পিকারের 18 ইঞ্চি স্পিকারের যে সাউন্ড কোয়ালিটিটা সেটা কিন্তু আসলে টিউটারের সাথে কিন্তু একদমই কিন্তু অ্যাডজাস্ট হয় না, যে কারণে আসলে মিডটা মিডের মতন কাজ করে না। এই একমাত্র সমস্যা এইটাই যে 18 ইঞ্চি স্পিকারের যে মিড থাকে সেই মিডটা আসলে মিডের মতন কাজ করে না, মিডের মতন কাজ করাইতে গেলে অনেক কষ্ট হয়। সেক্ষেত্রে কিন্তু 18 ইঞ্চি স্পিকার এটা কষ্টজনক বিষয় হয়ে যায় ফুল রেঞ্জে যদি আপনারা প্রোগ্রাম করেন। এবং উল্টো শব্দের যে স্পিকার থাকে এই উল্টো শব্দের স্পিকারও কিন্তু আসলে এই একই রকম থাকে, সাউন্ড কোয়ালিটিটা কিন্তু এই 18 ইঞ্চির মতন এরকমটাই কাজ করে কিছুটা, যে কারণে কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে 18 ইঞ্চি স্পিকার এবং উল্টো শব্দের যে স্পিকার এই স্পিকারগুলো আপনারা প্রোগ্রাম করবেন না, তাহলে আপনাদের প্রোগ্রাম হয়তো বা আপনারা সুন্দর যে প্রোগ্রামটা সেই প্রোগ্রামটা সুন্দর হবে না। আর এখানে ডিজে প্রোগ্রামের জন্য আসলে আমরা যে সাউন্ডগুলো ব্যবহার করি আমরা তো আসলে সব সাউন্ড সিস্টেম মতো ব্যবহার করতে পারি না, গড হিসেবে ব্যবহার করা হয়ে যায়। তো এখানে যদি আপনারা ডিজে প্রোগ্রাম করেন 15 ইঞ্চির যদি ডিজে প্রোগ্রাম করেন সেখানে আপনারা ব্যবহার করতে পারেন স্যান্ডি ব্যবহার করতে পারেন, আপনারা ক্যাটকিং ব্যবহার করতে পারেন, আরসিএফ ব্যবহার করতে পারেন উল্টো শব্দ যেটা আছে সেটাতে। কারণ এই উল্টো শব্দের স্পিকারটা আসলে বেসটা ভাইব্রেশনটা অনেক বেশি করে, ভাইব্রেশনটা অনেক বেশি করে, এটা এই কারণে কিন্তু আপনারা ছিডি বাজানোর ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করেন। তাহলে বন্ধুরা আপনাদেরকে আমি যে ধারণাটা দিয়েছি এই ধারণাটা আপনারা যদি চিন্তা ভাবনা করে কেনেন যে আপনারা কেমন প্রোগ্রামের জন্য আপনাদের এলাকায় কোন ধরনের প্রোগ্রামটা বেশি হয় এবং সেই তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা সাউন্ড সিস্টেমটা কিনবেন, তাহলে কিন্তু আপনাদের ব্যবসায় লস হবে না এবং আপনাদের যে ব্যবসায়িক যে নাম সুনাম সেই সুনামটাও কিন্তু আপনারা অর্জন করতে পারবেন। তাহলে বন্ধুরা যদি আপনাদের আর কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি কমেন্টসে রিপ্লাই দিয়ে দেবো। যদি শর্টকাটের ভিতর যদি রিপ্লাই দেওয়ার মতন হয় আমি রিপ্লাই দিয়ে দেবো, আর যদি শর্টকাটের মতো রিপ্লাই দেওয়া না হয় তাহলে আমি চেষ্টা করব যে আরেকটা ভিডিও তৈরি করতে। আর আমি আপনাদেরকে আমি আবারও বলি, আমি এর আগে একটা ভিডিও বলছি আবারও আমি আপনাদেরকে বলছি যে আপনারা অনেকে আমাকে ফোন দেন অনেক রকম ইনফরমেশন আসলে নেওয়ার জন্য, আপনারা অনেকে ফোন দেন আমাকে। তো আসলে আমিও কাজ করি, কাজের অনেক প্রেশার থাকে, যে কারণে কিছু কিছু সময় আপনাদের ফোন আমি রিসিভ করতে পারি না এবং কিছু কিছু সময় আপনাদের ফোন আমি রিসিভ করতে পারি। আর যখন আপনাদের ফোন আমি রিসিভ করতে পারি তখন আমি আপনারা যে প্রশ্ন করবেন আমি সুষ্ঠু যদি সেই প্রশ্নের উত্তরটা আমি মানে ভালো মানে জেনে থাকি আমি সুন্দর করে সেই প্রশ্নের উত্তরটা দিয়ে দিব। আর আমি কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যদি ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে কিন্তু আসলে একদমই সম্ভব না। আমি ইমো এবং হোয়াটসঅ্যাপ শুধু আপনাদের কাছ থেকে ছবি আনা নেওয়ার জন্য আমি আমার ডেস্কটপে অর্থাৎ কম্পিউটারে ব্যবহার করি, যে কারণে আপনারা যদি আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দেন তাহলে কিন্তু আমাকে আসলে পাবেন না। আমি কিন্তু মোবাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করি না, কারণ যদি ইমো এবং হোয়াটসঅ্যাপ মোবাইলে ব্যবহার করে থাকি তাহলে আমার আসলে
ফোনের ভাগটা আসলে অনেক বেশি হয়ে যায়, আমি আসলে কাজ করতে খুব ডিস্টার্ব হয় আমার। তাহলে ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।